চোখের জলের দাম সালা এখানে কেউ দেবে না। দুনিয়া এদের কাছ থেকে সবকিছু ছিনিয়ে নিয়েছে, আর তাই এরা আজ দুনিয়ার কাছ থেকে নিজের হক ছিনিয়ে নিতে শিখে গেছে। আজ থেকে তুই শিবু নয়, তুই হচ্ছিস শিবা। শিবা শিবা শিবা, হু দ্য হেল ইজ শিবা? এই গরম চাটু দেবা যা পরোটা একটা দাও তো মাসি। আমার চোখে তুই আগুনের ফুলকি দেখেছিস, কিন্তু ফুলকি থেকে দাবানল দেখিসনি। আমার টেন্টে উসুল আছে, আমি কাউকে প্রাণে মারি না। দ্বিতীয়টা হচ্ছে নিজের বাংলা মালের ঠেক ছাড়া আমি মাল খাই না, আর তৃতীয়টা হচ্ছে নিজের বিছানা ছাড়া আমি ঘুমাই না। আমার চেয়ে ভালো পাত্র তোমার মেয়ের জন্য আর পাবে কোথায়? গোপাল খুড়ো আজ দুপুরে মারা গেছে। লাগে না ভালো আর লাগে না, হে হে লাগে না ভালো আর লাগে না, নিজের সাথে ছলো না। শিবা সরি, ভদ্রলোকদেরকে ডিস্টার্ব করলাম, সরি। সবাই তোকে ভুল বোঝে, সারা জীবন টাকার গদিতে শুয়ে থাকবো আমরা। দুই দিন পরে দেনার দায়ে মায়ারে রাস্তায় নামাই তুই? না না, ওই বদমাইশটা তোমার মেয়ের নামে যা নয় তাই বলে গেল, আর তুমি চুপচাপ দাঁড়িয়ে শুনে গেলে। আগুন জ্বালিয়ে তো সিগারেট ধরিয়ে দিলাম, কিন্তু বুকের মধ্যে আগুন জ্বালাতে পেরেছি কি? আগুন নিয়ে খেলা করাই যে মানুষের কাজ, মানায় না তো তাকে যে আর এই প্রেমেরই সাজ। মেয়ে মানুষকে আশ্রয় প্রশ্রয় দেওয়া খুব বিপদের। সৎ পথে রোজগার করো, তুমি নিজের সম্মান নিয়ে বাঁচার চেষ্টা করো। শিবা ছাড়া এবার তোমাকে কাজ করতে হবে ওস্তাদ। এত ভালো কেউ আজও বাসেনি আমায়, যত কালো মুছে গেল তোমারই ছোঁয়া। কি পরিচয় আমি এখানে থাকবো? রক্ষে দাও। এই শহরে বড় ধনীদের মধ্যে একজন হলো প্রাণতোষ গুপ্ত। তার বাচ্চাটাকে লুট করতে হবে। এই রাস্তায় ঢোকা খুব সহজ, বেরোনো খুব শক্ত। তুমি যদি আমার কোনো ক্ষতি করার চেষ্টা করো, তাহলে কিন্তু আমি কাঁটা সাফ করতে বাধ্য হব।